চিকু নতুন জায়গায় স্নান করতে গিয়ে ভয় পেল। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা জানো চিকু একটা ছোট থালায় স্নান করত। আজকে একটা অন্য জায়গায় ওকে স্নান করতে দিয়েছি, আর সেখানে চান করতে গিয়ে ও একটু ভয় পেল। প্রথমে নামতে চাইছিল না, তারপর ঘুরে ফিরে দেখলাম যে নেমে খুব মজায় স্নান করছে। যেহেতু জায়গাটা একটু ডিপ, ওর চান করতে ভালো সুবিধা হচ্ছিল। অনেকটাই জল ধরার কারণে ও ভালোভাবে গা ভিজিয়ে স্নানটা করতে পারছিল। দেখলাম বেশ মজায় স্নান করছে। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব